এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আমি ফারজানা লিজা। তো আজকে আমি চিকেন বল বানাবো, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকে তো চলুন দেখে আসি কিভাবে আমি আজকের চিকেন বলটা পারফেক্ট অ্যান্ড সফটভাবে বানাই। তো আমি প্রথমেই একেবারে নর্মাল পানি নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়েছি। তো এখানে সব উপকরণ আমি রেখেছি: কর্নফ্লাওয়ার, গোলমরিচ, চিনি, লবণ আর পরিমাণ মতো কাঁচামরিচ, আর এখানে আছে ম্যাগি নুডলসের যে মশলাটা, ওইটা নিয়েছি। আর এখানে আছে বেকিং সোডা, সামান্য পরিমাণ বেকিং সোডা নিতে হবে, আর 2 পিস লেবু নিয়েছি। তো উপকরণগুলো দেখলাম, এখন তাহলে সবগুলো আমরা একটা মিক্সিং বলে মিক্স করব। ভালোভাবে সবগুলো মিক্স করে সব উপকরণ একবারে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো দিবেন। হালকা আদা রসুন দিয়েছি, 1 চামচ দিয়েছি, বেশি না। এখন যে 2 পিস লেবু ছিল, ওইখান থেকে লেবুর রসটা দিয়ে দিলাম। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে অবশ্যই। আমার এই রেসিপিটা আপনারা যদি ফলো করেন তাহলে পারফেক্ট একটা চিকেন বল হবে ইনশাল্লাহ। তো আমি সবগুলো এখন মিক্স করে দেন আমি পাশে যে চিকেনগুলো ছিল ওইগুলো আমি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিবেন, বারবার বলে দিচ্ছি। এখন এই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনগুলো অবশ্যই বোনলেস চিকেন হতে হবে, হাড্ডি ছাড়া চিকেন হতে হবে, সেক্ষেত্রে ভালো হবে। আর এটা ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে সব কিছু একসাথে মিক্স করে আমার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। একটু সময় লাগবে, অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সেক্ষেত্রে আমার পুরোটা মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমি রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে আমরা চলে আসলাম। এই যে আধ ঘন্টা পরে আসছি, তখন একটুখানি মশলাটা ম্যারিনেট করেছি যেন মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে। তো আমি ব্লেন্ড করব। ব্লেন্ডার মেশিন নিয়েছি, এখন ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আমি পানিটা প্রথমে একটু বেশি দিয়েছি, এর জন্য আমার এক্সট্রা পানি লাগে নাই। তো আপনাদের যদি পানি লাগে অবশ্যই আপনারা পানি দিবেন, যেন চিকেনটা একেবারে মিহিন হয়। একেবারে মিহিন সফট হলে বোঝা যাবে যে হ্যাঁ, এটা পারফেক্ট একটা চিকেন বল হবে। তো দেখুন আমার ব্লেন্ড অনেকটা মিহিন হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এমন হইতে হবে। তো আজকে আমি ফার্স্ট ট্রাই করলাম চিকেন বলটা বানানোর জন্য। আমার ছেলেটা বলে যে মা একটু চিকেন বল বানাও। তো আমি তো দেখুন আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি কতটা মসৃণ হয়েছে। এই মসৃণের উপরেই আপনার চিকেন বলটা একেবারে দোকানের মতো পারফেক্ট আর সফট হয়ে যাবে। তো আমার আবার এটা আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এটা যখন টাইট হবে তখন বলগুলো পারফেক্ট একটা শেপ আসবে। তো আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, এখন এই যে বল বানাচ্ছি। আর এখানে পানি দিয়েছিলাম, এখন একটা একটা করে দিয়ে দিব। এভাবে একটার পর একটা দিতে থাকবো। দেখুন কতটা মসৃণ হয়েছে। তো অলরেডি উপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, একেবারে দোকানের মতোই স্মুথ আর অনেক হেলদি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বাসার খাবার হচ্ছে হেলদি খাবার, কারণ বাইরের খাবার কতদিন থাকে বলা যায় না। আর এইভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 15 থেকে 20 দিন, 2 সপ্তাহ কি 3 সপ্তাহের মতো রেখে দিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা ফলো করবেন চিকেন বলের জন্য। আর সবার বাসায় তো ছোট ছোট সোনামণিরা থাকে। তো আমার ছেলেটা আরিয়ান
ও চিকেন বল অনেক পছন্দ করে, তো এর জন্য ওর জন্যই আমার মেনলি বানানো। বাসারটা দেখতে অতটা সুন্দর না হইলেও বাট খেতে কিন্তু খুব হেলদি, স্বাস্থ্যকর। তো গাইস দেখুন সবগুলো বল উপরে উঠে গিয়েছে, তার মানে আমার চিকেন বলটা হয়ে গিয়েছে। বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, সেক্ষেত্রে রাবারের মতো শক্ত হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমাকে নামিয়ে ফেলতে হবে। তো এর মধ্যে আমি এখানে ঠান্ডা পানি রেখেছি, এখন এগুলো আমি উঠাবো। আমার সাথে আমার ছেলে হেল্প করছে, আরিয়ান। 15 মিনিটের মতো রেখে দিতে হবে, দেন আমি ভাজবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আর পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা করে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সেক্ষেত্রে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে অবশ্যই আমরা নিয়ে আসব, আমি ফারজানা লিজা। তো এখন এটা আমার 15 মিনিটের মতো রেখে দিব। 15 মিনিটের মতো রেখে দিয়ে দেন আমি উঠিয়ে ফেলবো, তারপর আমি তেলে ভেজে গরম গরম সার্ভ করব। তো আপনারা আমার সাথেই থাকুন। তো গাইস হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আমি একটা টিস্যু পেপারে রেখে দিচ্ছি, যেহেতু তেল বেশি, তেলটা টিস্যু পেপার খেয়ে ফেলবে। তো এই যে আমার অলরেডি হয়ে গিয়েছে। তো গাইস দেখুন আমার চিকেন বলটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আরিয়ান খাবে, খেয়ে একটু রিভিউ দিবে, দেখি ওর রিভিউটা কেমন। আজকে আমি ফার্স্ট চিকেন বলটা রেডি করেছি। দোকানের মতো পারফেক্ট হয়েছে। অনেক টেস্ট হয়েছে, আবার বানাবা। দোকানের